হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের জন্য নিয়ে আসেনি, আজকে কোনো ব্লগ ভিডিও শ্যুটও করিনি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। আর পাশেই দেখতে পাচ্ছ দুটো গাবলা রয়েছে। তো তার আগে আমি বলে দিই যে কেন ব্লগ ভিডিও দিইনি। তো অনেক দিন ধরে তোমরা ব্লগ ভিডিও দেখতে দেখতে বোরিং ফিল করতে পারো, তার জন্য ভাবলাম নতুন কিছু যদি ইন্টারেস্টিং কিছু দেওয়া যায়। তো সেই কারণে আজকে কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো আমার ছেলের, মানে আমার ছেলের বয়স মাত্র 2 বছর। তো ওর খেলনার কালেকশান, মানে ওর টয় কালেকশান তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। মানে 2 বছর বয়সের কত খেলনা সেটাই তোমাদের দেখাবো। তো সব বাচ্চারই কম বেশি এরকম থাকে, তো ভাবলাম যে আমার ছেলের কী কী আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, এই হচ্ছে দুটো খেলনার কি বলবো, এটা গাবলা, ঝুড়ি না গাবলা। দেখো এই একটা গাবলা, আর একটা গাবলা হচ্ছে এই যে দুখানা গাবলা রয়েছে। তো দেখে বুঝতেই পারছো কতগুলো খেলনা, মানে কতগুলো, এটা ধারণার বাইরে। তো চলো এক একটা করে জিনিস নামাই আর তোমাদের দেখায়, তারপরে জিনিসগুলো আমি গুছিয়েও রাখবো, মানে তোমাদের দেখানোও হবে আর আমার গোছানোও হবে। কারণ দুটো যখনই খেলে তাড়াহুড়োর মধ্যে থাকি, তাড়াতাড়ি করে আবার দুটো গাবলার মধ্যে ভরে দিই, আবার ও নিয়ে খেলে, এই করা হয়, গুছিয়ে আর রাখা হয় না। তো এর মধ্যে থেকে কিছু জিনিস বাদ দেবো আর কিছু জিনিস রাখবো, মানে যেগুলো ওর লাগবে না সেগুলো বাদ দিয়ে দেবো, আর যেগুলো নিয়েও খেলবে তো সেগুলো রেখে দেবো। তো চলো দেখা যাক এর মধ্যে কী কী রেখেছি, মানে ও তো খেলে, ও কী কী রেখেছে আর আমি কী কী রেখেছি। এছাড়াও আরও রয়েছে সাইডে সাইডে, এগুলোও তোমাদের দেখাবো। আর কিছু সফটওয়্যারসও রয়েছে যেগুলো এই গাবলার মধ্যে রয়েছে, যার কালেকশানের আগে আমার দেওয়া আছে, যে জুডোর সফটওয়্যারের কালেকশান। তো সেই ভিডিওটা যারা যারা দেখো সেটা অবশ্যই দেখে নিও। আর আমি এই ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, সফটওয়্যারের কালেকশানের ভিডিওটা। তো সব সফটওয়্যার এখানে নেও মাত্র 2-3টেই রয়েছে, আর বেশিরভাগগুলোই তুলে রেখেছি। যেহেতু ও ছোটো মানুষ, এখন খুব নোংরা টোংরা করে, তাই সবগুলো তুলে রেখেছি, কয়েকটা মাত্র বার করে দিয়েছি খেলার জন্য। তো চলো এবার দেখাই কী কী রয়েছে। তো সবার প্রথমে এই গাবলাটার থেকে শুরু করি। হ্যাঁ, এই গাবলাটা সবার প্রথমে রয়েছে যে ব্যাট। কয়েকদিন আগে এই ব্যাটটাকে আমি কিনে দিয়েছিলাম, মানে দুটো ছিল, এক জোড়া, তো একটা ভেঙে দিয়েছে, একটা এখনও রয়ে গেছে। তো এই হচ্ছে একটা ব্যাট, এটা হচ্ছে ব্যাডমিন্টনের ব্যাট। আর তারপরে দেখো আবার বেরিয়ে গেল একটা ব্যাট, এটা হচ্ছে ব্যাট বল খেলার ব্যাট। এগুলোর বলগুলো এদিক ওদিক করে ঢুকে আছে, যেগুলোকে খুঁজে পাচ্ছি না, মানে বা এর মধ্যেও আছে বলতে পারবো না। তো এই গেল একটা ব্যাট। আর তারপরে দেখো এটা কি এটা, আমার ফুলদানি, মানে ফুলের একটা টপ ছিল, তো সেটার মধ্যে এই গোলাপটাও ছিল, দেখো এখানে লাগানো। এর ভিতরে একটা কড়িও ছিল, কড়িটার ভিতরে আছে কিনা জানি না। তো এটাকে ওই ভেঙে ফেলেছিল, মানে জুডোই ভেঙে ফেলেছিল, তারপর এটা নিজের খেলনা ঝুড়িতেই রেখে নিয়েছে। আর এটা তো গেছে একদম, কি সুন্দর ছিল, মানে যতদিন পর্যন্ত ও হয়নি ততদিন পর্যন্ত ভালো ছিল, বাট এখন ওই এটা নষ্ট করলো। এটা হচ্ছে আমি ওর পাপাকে দিয়েছিলাম আমাদের বিয়ের আগে। তো দেখো জিনিসটা কত সুন্দর ছিল এতদিন পর্যন্ত, আর এখন নষ্ট হয়ে গেছে। তো এখন এটা ওর খেলার জিনিসের মধ্যে চলে আসছে। তো এটা হচ্ছে আমাদের একটা গিফট, অমিতকে দেওয়া। আর তারপরে উঠে আসলো এইটা ডক্টর সেট, যেটা আগের দিন অনেক ছড়ানো ছিটানো ছিল, সব কিছু আমি এর মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এই দেখো, এই যে ডক্টর সেট, যেটা ওর বার্থডেতে গিফট দিয়েছিলাম আমরা, তো সেটাই ডক্টর সেট। আরও যে কত খেলনা কত দিকে পড়ে আছে সেটার তো কোনো ধারণাই নেই। গেল। তারপরে দেখো এটা কি, লাটাই, মানে ওই যে ঘুড়ির যে লাটাই হয় সেটা। এটা ওই আমাদের কি পুজো হলো যেন কয়েকদিন আগে, জুডোর জন্যই, কার্তিক পুজোর সময় ওই খেলনাপত্র দিয়েছিল না কার্তিক ঠাকুরকে, সেই খেলনাপত্রের সাথে এই লাটাইটাও দিয়েছিল। তো এটা ওর খেলনার ঝুড়িতে এখন। টকিং টম, যার ব্যাটারি শেষ হয়ে গেছে, এটা এখন কথা বলতে পারে, ব্যাটারি লাগালেই কথা বলবে, বাট ব্যাটারি নেই। গেল টকিং টম। এটা আগে আমার ওখানে গোছানো থাকতো, এখন এটা ওর খেলনার ঝুড়িতেই চলে এসছে। নতুন খেলনা, যেটা ক্রিসমাসের দিন দিলাম গিফটের সাথেই, এটা হচ্ছে এই ফ্যানগুলো এরকম হাতে ঘোরে, তো সেই ফ্যান, সেটাও ঝুড়িতে চলে এসছে। আর তারপরে দেখো খরগোশ একটা, আর এই খরগোশটার এখানে কি করে জানি না একটা ফুটো হয়ে গেছে, আর এইখান থেকে সব তুলো বার করে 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 ফেলে দিয়েছে, আর খরগোশটা পুরো চিমসে গেছে। দেখো এই যে একটা খরগোশ। এই প্যাকেটের মধ্যে কি আছে দেখো, কাণ্ড। প্যাকেটের মধ্যে ক্লিপ, জামা কাপড় শুকাতে দেওয়া ক্লিপগুলো, সেগুলো আমি একটা প্যাকেটে ভরে রেখেছি, সেইটা ওর খেলনার বাস্কেটের মধ্যে ক্লিপগুলো। এবার একটা এরকম
এটা আগে আওয়াজ তো এরকম চাপ দিলে, ইয়ে টাইপের টেডি টাইপের, ছোটো টেডি টাইপের। এগুলো 3টে সেট একসাথে কিনেছিল, একটা হোয়াইট, একটা পিঙ্ক, একটা সি গ্রিন টাইপের কালার ছিল। তো এখন আপাতত একটা দেখতে পাচ্ছি, আর দুটো কোথায় কোনটা আছে জানি না। ও আরেকটা আমার ওই বাড়িতে আছে, মানে আমার বাপের বাড়িতে দেখেছিলাম এই আগে যখন গেলাম তখন। আর একটার খোঁজ নেই, তো এই একটা গেল। এটা হচ্ছে হোয়াইটটা। আমার শখের পুতুল, কি অবস্থা দেখো তোমরা। আমার শখের পুতুল, মানে আমার শখের পুতুল বলতে এটা ছিল আমার বোনের পুতুল, বাট ওর অত যত্ন ছিল না, বাট আমি খুব যত্ন করে আদর যত্ন করে রাখতাম একে। খুব সুন্দর একটা পুতুল ছিল, আর এর অনেকগুলো জামা ছিল, জুতো ছিল, ওই সেটগুলো হয় না বারবি ডলে, সেই সেট ছিল একটা। তো খুব আদর যত্নে রাখতাম, আদর যত্ন করে এই বাড়িতেও এনে এত বছর রেখেছিলাম। বাট এখন এর অবস্থা বেহাল হয়ে গেছে। এর দুটো হাত নেই, দুটো পাও নেই, শুধু বডিটা আছে আর জামা প্যান্টটা পরা আছে। এটাই হচ্ছে এর অবস্থা এখন। আর কিছু একটা পড়ে গেল, সেটা হচ্ছে এইটাই দেখো, ঝুনঝুনি একটা ছোট্ট। এটা আমরাই কিনেছিলাম হয়তো, না কেউ দিয়েছিল খেয়াল নেই। তো একটা ঝুনঝুনি। আর কিছু বাকি আছে, এই দেখো, এটা হচ্ছে আমার মার মুখে মাখার একটা সিরাম টাইপের ওশিয়ার। তো সেটার কোটোটা খালি হয়ে গেছিলো, সেটাও ওই বাড়িতে নিয়ে এসেছে টেনে। মানে কখন ব্যাগের মধ্যে ভরে দিয়েছে, নিয়ে এসেছে, খেলনার বাস্কেটে পড়ে গেছে। তো এই যে হচ্ছে কৌটা, এটা বাদ যাবে। আরও বাদ দেওয়ার আছে, যেমন এই ফুলের এটা বাদ যাবে, কারণ এটা ওর খেলনা এসে রাখার কোনো দরকার নেই, কখন কাকে ছুঁড়ে মারবে তো তার লেগে যাবে। পপিট, যেটা আমি কিনে দিয়েছিলাম ওকে শখ করে। এটা নিজেদেরও ইয়ে করতে খুব ভালো লাগে, পপিট করতে। দেখো এই যে পপিট। আর এরপর এখন এর মধ্যে এখন চানাচুর ভাজাই, দেখো অবস্থা চানাচুর ভাজার। এই একটা খেলনা। আর এইগুলো হচ্ছে যে রিংগুলো হয় না, কালারিং রিংগুলো, মানে এরকমভাবে সাজায়, সেইটার সেট। দাঁড়াও, এটা তোমাদের সাথে কথা বলতে বলতেই সাজিয়ে নিই। কত সুন্দর থাকে যদি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখা হয়, সেই সবের বালাই নেই। আর একটা কোথায়, আর একটাকে খুঁজে পাও না, আছে। এই হচ্ছে রিং, আর এই হচ্ছে হেড। এই হচ্ছে রিং, কালারিং রিং, যেটা বার্থডে গিফট ছিল ওর। এটাও একটা রিংয়েরই সেট, যেটা স্ট্যান্ড রিং, যেটা এরকম দূর থেকে ছুঁড়ে মারতে হয়। তো এই যে স্ট্যান্ড রিংয়ের সেট। এটার বাদ বাকিগুলো কোথায় কে জানে। সব খেলনাপত্র পুরো এরকম অগোছালো হয়ে রয়েছে। অবশ্য দোষটা আমারই, ও এখন এত ছোট, নিজেরটা নিজে গোছাতে পারে না, আমাকেই গুছিয়ে দিতে হয়। কিন্তু এত কাজবাজ সেরে আর সময় হয়ে ওঠে না যে কখনো খেলনাগুলো গোছাবো। আরও একটা আছে মিডিলে, যেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কী করেছে জানি না। আর ওইগুলোরই হচ্ছে রিং, এটা এরকম ভেতরে করতে হয়। দাঁড়াও, এটা একটু সেট করে নিই। ওটারই রিং, এগুলো 6টা বোধ হয় আছে। গেল, এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। আরও 2-3টে জিনিস। এটার ওপরের হাতটা, স্প্রিংটা হারিয়ে গেছে। তারপরে দেখো একটা, কী বলে এটাকে, ডুগডুগি টাইপের একটা জিনিস। এরকম একটা কাঠেরও ছিল, যেটা বৌদিরা দিয়েছিল দীঘার থেকে এনে, কী করেছে জানি না। এটা হচ্ছে ওই যে লাইট জ্বলা লাঠি বা চাকু, যেটাই বলো না কেন, মেলার থেকে কিনে এনেছিলাম এটাকে। আর একটা বাঁশি ছিল, মেলা থেকেই কেনা সেই বাঁশিটা। এর মাথা আর কোনো কিছু নেই, মানে পেছনের দিকে যা যা ছিল সব হাওয়া, শুধু এইটাই খুঁজে পেলাম। ফোনের ওপরের ভাঙা অংশ, এটা কার ফোন? আমার শ্বশুর মশাইয়ের ফোনের ইয়ে, এটা বাদ যাবে। এটাও ভেঙে গেছে, এটাও বাদ দিয়ে দেবো, কারণ এটা ছোটো মানুষ তো, খোঁচা টোচা লেখে কেটে যেতে পারে। আর এর মধ্যে এখন যেগুলো রয়েছে, যা যা তোমাদের একবার দেখিয়ে দিই। ডক্টর সেটের একটা জিনিস রয়েছে। আর এই দেখো, এই হচ্ছে একটা খেলনা, এটা হচ্ছে বৌদি দিয়েছিল জুডোকে একদম ছোট্টোবেলায়। এটা একদম ছোটোবেলারই খেলনা, এরকম হাতে ধরে এটা মুখে দিয়ে চষে বাচ্চারা। তো সেই একদম যখন ও ছোটো ছিল, হাতে সবে ধরা শিখেছিল, মুখে আঙুল দিত, তখন এটা বৌদি ওকে দিয়েছিল। আর এর মধ্যে এখন যে চুড়ি বাছাটা আছে, তার মধ্যে দুটো একটা জিনিস দেখানো, দেখিয়ে দিই। এটা হচ্ছে জলের বোতলের একটা ঢাকনি। এটা একটা ফিডিং বোতলের এরকম মুখে চিপকে দেওয়ারটা। এটা একটা চরকা মতন খেলনা ছিল, সেটা গেছে ভেঙে। এটা অবশ্য অন্য, এটা রাতুলের ছিল, তো এটা দিয়েছিল ওকে খেলতে, ভাঙাই। আর
এটা হচ্ছে বললামই দুটো কি, এই দুটো বাদ দেবো। এর মধ্যে আছে হচ্ছে দেখো, আমাকে কেউ হয়তো কোথাও গেছিলো, তো এই সিঁদুরদানিগুলো দেখবো এই যে বিভিন্ন জায়গায় বিক্রি হয়, তো ঘুরতে গেছিলো সেখান থেকে এনে দিয়েছিল 2-3টে, অনেকগুলোই দিয়েছিল, মানে অনেকগুলো অনেকবার পেয়েছি বিয়ের পরে অনেকের কাছ থেকে। তো সেখান থেকেই 1-2টো বার করে ওকে খেলতে দিয়েছিলাম, সেটাকে বেঁকিয়ে দুমড়ে এটার মাথাটা ফেলে একাকার অবস্থা। আর এই যে কিন্ডার জয় খেয়েছিল, কিন্ডার জয়ের সাথে একটা এরকম সার্কেল টাইপের গিফট পেয়েছিল, সেটার চাকাটা এটা ফেলবো কারণ এটা কেটে যাওয়ার ভয়। আর এর মধ্যে এখন যেটা দেখতে পাচ্ছ বেশিরভাগই রয়েছে হচ্ছে ওর রান্নাবাটির একটা সেট দিয়েছিলাম, তো ওই রান্নাবাটির সেটের সব জিনিসপত্র, এই যে গ্যাস ওভেন, এটা হচ্ছে জলের জগ, বাটি না সরি কড়াই, থালা, গ্লাস, তো এটার মধ্যে এইসবই রয়েছে। তো এটা রাখলাম। এবার এই পাশের ঝুড়িতে কী কী আছে, ঝুড়ি না সরি গামলাতে কী কী আছে সেটা তোমাদের দেখায়। এটা একটু সাইড করে রাখেন, তো তারপরে এগুলো দেখায়। তো জুডো খুবই ডিস্টার্ব করছিল, ওকে একটা খেলনা দিয়ে ওই ঘরে পাঠিয়ে দিলাম আবার, কারণ ওকে নিয়ে কথা বলা সম্ভব না, খুবই ডিস্টার্ব করে। তো এই যে দ্বিতীয় গামলাটা তোমাদের দেখালাম, এই যে নিয়ে বসে পড়েছি দ্বিতীয় গামলাটা, দেখতেই পাচ্ছ। তো এটার মধ্যেও রয়েছে অনেক জিনিসপত্র, তার আগে বাইরে কিছু জিনিস রয়ে গেছে, তো সেগুলো আগে দেখিয়ে দিইনি। দেখো এই একটা সফটওয়্যার যেটা ওর গামলাতেই ছিল, এই গামলার ওপরটায়। তো এটা একটা টেডি বিয়ার যেটা ওর বার্থডেতে পেয়েছিল। এই একটা টেডি বিয়ার যেটা আমার বিয়ের আগের বলতে এটা হচ্ছে জুডোর পাপা আমাকে দিয়েছিল ফার্স্ট এই টেডিটা। আর এই ব্যাগটার মধ্যে যেটা রয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে সব ব্লগসগুলো ওর, যে ব্লগসগুলো নিয়েও বেশিরভাগ টাইমেই থাকে, মানে খেলে তো খুব কম, বাট ছড়িয়ে ছিটিয়ে একাকার করে এতগুলো মতন জোগাড় করতে পেরেছি, আর বাদবাকিগুলো কোথায় আছে তার ঠিক নেই। এই হচ্ছে ব্লগসের ব্যাগটা, এগুলো আর ঢাললাম না কারণ এগুলো একদম চানাচুর হাজার মতন হয়ে রয়েছে। আর তারপরে হচ্ছে এই গামলাটার থেকে একটা করে বার করি। হচ্ছে সানটা, এটা হচ্ছে এর আগের সানটা, তখন আমি ব্লগিং করতাম না সেই টাইমটার একটা সানটা। তো এটা মানে অনেক পুরনো হয়ে গেছে, বাট ভালোই আছে, শুধু একটু কালারটা ফেড হয়েছে। তো এটা পুরনো সানটা এই যে রয়েছে, যেটার হেরিকেনটাও ছুঁড়ে মেরে ভেঙে দিয়েছে, আর নতুন সানটাটা আমি ভেতরে রেখে দিয়েছি, ওটা আর সেই কারণে বার করিনি। তো এই হচ্ছে একটা সানটা রয়েছে, এটার মধ্যে রয়েছে একটা হাতি, দেখো সফটওয়্যার, যেটা ওর বার্থডে বলছি, তো এটা হচ্ছে ওর রাইস সেরিমনির গিফট, মানে অন্নপ্রাশনের গিফট, এটাও অন্নপ্রাশনের গিফট, বার্থডে বলে দিয়েছি তোমাদের, দুটোই অন্নপ্রাশনের গিফট। এর মধ্যে একটা কাঠবেড়ালি, দেখো স্কাই কালারের গেল। আর রয়েছে কালু আমাদের, যেটা হচ্ছে জুডোর আগের বছরের ক্রিসমাসের গিফট ছিল, সেকেন্ড ক্রিসমাস। ফার্স্ট ক্রিসমাস যখন জুডোর, তখন ওর মাত্র 2 মাস বয়স ছিল তখন। তো ওই টাইমটা বাইরে বেরোনোর পারমিশন ছিল না, কারণ ও 6 মান্থ পর্যন্ত বেস্ট মিল্ক ফিট করতো, আর তারপরে সবে 2 মাস মানে সদ্য একদম ও হয়েছে, তখন ওই টাইমটাতে ওকে ছেড়ে যাওয়ার প্রশ্নই ওঠে না গিফট। ওই টাইমটা আমি মাথাটাই আসেনি, তো ওকে সানটা সাজিয়েছিলাম, এটা একদম মাস্ট। যখন 2 মাস বয়স আছে, 2 মাসের ফটো তোমাদের আমি পারলে সাইডে দিয়ে দেবো। তো 2 মাসের ছবি দিয়ে মানে 2 লিখে সানটা সাজিয়ে রেড কালারের গোলাপের পাপড়ি দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফটো তুলেছিলাম, তখন ওর মাত্র 2 মাস বয়স ছিল। তো গেল সেই, আর ওটা হচ্ছে ফার্স্ট ক্রিসমাস। আর সেকেন্ড ক্রিসমাসে এই ডগটাকে আমি গিফট করেছিলাম, তখন খুব কুকুরের প্রতিও আসক্ত ছিল, তো তার জন্য এই কুকুরটা গিফট করেছিলাম, যেটা নিয়েও এখনও মাঝে মাঝে খেলে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মুখের কাছে একটা জিনিস ছিল যেটা ও ভেঙে দিয়েছে ছুঁড়ে মেরে। ওর পাপা ভেঙে দিয়েছে, কারণ একদিন রাগ হয়েছিল কি নিয়ে, আর ওর পাপা এটাকে ছুঁড়ে মেরেছিল আর ওটা ভেঙে গেছিলো, মানে ওর পরে রাগ দেখাতে গিয়ে। তো এই হচ্ছে ওর ক্রিসমাসের আগের বছর ক্রিসমাসের গিফট। আর এই দেখো, এই হচ্ছে একটা গাড়ি, এটা ওর রাইস সেরিমনিতে পাওয়া, এটা একটা কাকু দিয়েছিল। আর এই হচ্ছে ওর এবার ক্রিসমাসের গিফট। যারা দেখেছো তো দেখেছো, যারা দেখোনি তারা দেখে নাও। আর ক্রিসমাসের ব্লগটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, ক্রিসমাসের ব্লগটা খুব সুন্দর হয়েছে, আর ক্রিসমাসের শপিংয়ের ব্লগ সব কিছুই চ্যানেলে আছে, তো অবশ্যই দেখে নিও। তো দেখো এই হচ্ছে এবার ক্রিসমাসের গিফট, ট্রাক্টর গাড়ি। আর এটা আমাদের বেশি কিছু নেই, এটা হচ্ছে জুডোর লাইফের ফার্স্ট খেলনা, একদম লাইফের ফার্স্ট খেলনা হচ্ছে এটা, সেটা হচ্ছে ওর মিমি দিয়েছিল। এটার তো অবস্থা এখন বেহাল করে দিয়েছে, নিচটা পুরো জড়িয়ে গেছে, সাইডেরগুলো সব হয়ে গেছে, মানে ছিঁড়ে গেছে। আর এখানে একটা হ্যান্ডেল মতন ছিল যেটা এরকমভাবে ধরে রাখতে হতো, ওটাও ভেঙে গেছে।
তো দেখো এটা তো এরকমভাবে ঘোরে, দেখো যখন ও একদম ছোট ছিল তখন ওর মিমি এটা গিফট করেছিল এরকম টানিয়ে রেখে, এটা দেখানোর জন্য। বাচ্চারা ওই ছোটোবেলায় যেটা হয় একদিকে তাকিয়েই থাকে দৃষ্টিটা, তো সেটার জন্য ওর মিমি এটা ওকে গিফট করেছিল। এটা জুডোর লাইফের ফার্স্ট খেলনা। হয়তো এই খেলনাটা আর 5 বছর 10 বছর বা আর 1 বছর পরেও হয়তো নষ্ট হয়ে যাবে, বাট ও যখন বড় হবে তখন ও দেখতে পারবে যে ওর লাইফের ফার্স্ট খেলনা এটা ছিল আর ওর মিমি গিফট করেছিল। তো এই কারণেই হচ্ছে আমার ব্লগিং করা বা ভিডিও করার মেইন উদ্দেশ্য, যে জুডো ছোটোবেলাটাকে পুরো ব্লগিংয়ের মধ্যে দিয়ে ধরে রাখবো। আর পরে যখন ও বড়ো হবে তখন ও ছোটোবেলা কী করেছে কি না করেছে, কেমনভাবে ওর দিন কেটেছে, কত খেলনা ছিল, কোনটা ওর ফার্স্ট সেকেন্ড, এইভাবে সব কিছু বুঝতে পারবে যে আমার লাইফে কী কী ঘটেছিল। বাট যেটা আমাদের তো নেই ছোটোবেলার স্মৃতি বলতে সেরকম কিছু, শুধু কয়েকটা ছবি ছাড়া। তো ওদের লাইফটা অনেক বেটার আমাদের লাইফ থেকে হবে, আই হোপ। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। আর এবারে চার একটা ঝুনঝুনি, এই যে এটার ভেতরের যে আওয়াজ হয় সেটা গায়েব হয়ে গেছে, শুধু দুপাশের ইয়েটা আছে। ও এই দেখো, এই হচ্ছে একটা বাঁশি বলছিলাম না, যেটার আগা মাথা খুঁজে পাচ্ছি না, তো তার মিডিলের একটা পেয়েছি। আর এটার মধ্যে দেখো কি ভরা। তোমাদের আমি বললাম না যে জুডো সব ওই খরগোশটার থেকে তুলো বার করে দেয়, তুলোটা বার করে এটার মধ্যে ভরে দিয়েছে। এই যে খরগোশের এখানে রয়েছে ছেঁড়া, তো এখান থেকে তুলোটা বার করে ওটার মধ্যে ভরেছে। এত বদমাস, আর মাথায় বুদ্ধিও আসে, ওটার থেকে বার করে যে ওটাই ভরতে হবে সেটাও ঠিক বুঝেছে, অন্য কিছুতে ভরেনি। কিন্তু এটা একটা সময় করে সেলাই করে দিতে হবে। তো এই হচ্ছে খরগোশ। আর এটা হচ্ছে আর একটা গিফট, গাড়ি, যেটা আমরাই কিনে দিয়েছিলাম ওকে। এটার একটা চাকা ছুঁড়ে মেরে ভেঙে দিয়েছে। গাড়িটা এত সুন্দর ছিল আর খুব সুন্দর চলতো, মানে বাউন্স খেত, পাল্টি খেত, তো খুব ভাল লাগতো দেখতে। বাট একটা চাকা ছুঁড়ে মেরেছে এরকম নিচে, তো ভেঙে গেছে। গাড়িটা নড়বড়ে হয়ে গেছে, বাট এখনও চলছে। চাকাটা থাকলে আরও সুন্দর হতো। এই গাড়িটাও ভেঙে দিয়েছে। তো যাক, আর আমাদের যখন জুডো হয়েছিল তখন হচ্ছে ছিল হচ্ছে কোভিডের সিচুয়েশান। ও ছিল 2020 সালে অক্টোবরের 19 তারিখ। তো ওই টাইমে কোভিডের সিচুয়েশান ছিল। যখন ও হয়েছিল তখন অনেকটাই কম, তবুও আমাদের দিকে প্রচুর রেস্ট্রিকশান ছিল, বাইরে বেরোনো যাবে না, এটার মুখ করতে হবে, ওটা করতে হবে। তো আর যখন প্রেগনেন্সি, মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমার প্রেগনেন্সির টাইমটাও খুব বাজেভাবে কেটেছে, মানে বাইরে বেরোনো যেত না। আর ওই টাইমে প্রেগনেন্সি মানে আরও বেশি সতর্ক, আমার কিছু হওয়া মানে বেবি প্রবলেম আরও বেশি। আর জুডোর পাপা আমাকে খুব খেয়ালও রাখতো। তো যাই হোক, যেটা বলছিলাম যে জুডো যখন হয়েছিল তখন কোভিডের সিচুয়েশান ছিল। তো ওই টাইমটায় না আমাদের খুব একটা বাইরে বেরোনো হতো না, খুবই কম বেরোতাম। আর তারপরে যখন আমরা বেরোতাম তখন আর মানে ওই টাইমটায় কোনো মেলা টেলা কোনো কিছু বসতো না, সব বন্ধ হয়ে গেছিলো। তো তারপরে টুকটাক যা বাজারে বেরোতাম ওই খুব দরকারে, যে জুডোকে রেখে গেলাম, কোনো কিছু একটা দরকার আর্জেন্টলি কিনে নিয়ে চলে আসতাম। কখনো যে আলাদা করে যাব, মানে যেটা এখন যাওয়া হয় জুডোর জন্য কোনো খেলনা কিনবো, গিফট কিনবো, সেটা হতোই না। তো আমাদের দেওয়া জুডোর ফার্স্ট গিফট হচ্ছে এটা। ফার্স্ট গিফট বলবো না, আরও অনেক কিছু গিফট দিয়েছি, বাট মানে খেলনার মধ্যে দিয়ে বা একটু ভালো কিছু, সেটা হচ্ছে এই গাড়িটা, যেটার একটা চাকা জুডো ভেঙে দিয়েছে। গাড়িটা খুবই সুন্দর আর অনেকটা দামও নিয়েছিল গাড়িটা। এটার ওপরটাও আরও একটা এরকম ইয়ে টাইপের ছিল, বাট সব ভেঙে গেছে। বাট এটা হচ্ছে আমাদের দেওয়া ফার্স্ট গিফট। এর ব্লগটাও আমাদের চ্যানেলে আছে, তো চাইলে দেখে নিতে পারো যে কবে কিনেছিলাম। আমার নিজেরও মনে নেই কবে কিনেছিলাম, বাট একটা শপিংয়ের ভিডিওর মধ্যেই কিনেছিলাম এই গাড়িটা, তোমাদের দেখিয়েওছি। তো চলো, এই হচ্ছে আমার জুডোর খেলনার কালেকশান। তো আরও প্রচুর আছে বলতে আরও এটা ওটা আছে, যেগুলো এদিক ওদিক লুকিয়ে গেছে, বাট আমি খুঁজে পাইনি। হয়তো ছুঁড়ে মেরেছে, খাটের নিচে চলে গেছে। ও একটা হাঁস এই খাটের কোনায় বেঁধে আছে, যেটাকে আমি তুলতে পারিনি। 2 দিন আগে যখন আমি খাটের নিচে ঝাড় দিচ্ছিলাম, তো ওই কোনায় বেঁধে গেছে, এমনভাবে তুলতেই পারিনি। জুডোর পাপাকে দিয়ে তোলাতে হবে। ওই যে এক রকমের হাঁস হয় না, ইয়েলো কালারের হয় বা অনেক কালারেরই হয়, আর তার ওপরে 3টে ছোটো ছোটো হাঁসের বাচ্চা থাকে, তো ওই হাঁস ওটা ওর আছে, বাট ওটা ওরকম ইয়ে হয়ে গেছে। কোথায় গেছে আমি বুঝতে পারছি না। হাঁসটাকে পেয়েছি, বাচ্চাগুলোকে খুঁজে পাচ্ছি না, ওটা ওই খাটের কোণে বেঁধে গেছে। আরও এদিক ওদিক প্রচুর খেলনা ছড়িয়ে আছে। এই কটা আমি জোগাড় করে তোমাদের দেখাতে পেরেছি, যেগুলো আছে হাতের কাছে, আর যেগুলো নেই সেগুলো তো দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যারা ব্লগ দেখতে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। বাই বাই।